নমস্কার বন্ধুরা, শ্রদ্ধার সংসারে সকলকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ চলে এসেছি আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। তো আজ তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ আলুর দম। আমি কিভাবে সম্পূর্ণ নিরামিষ আলুর দম বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো প্রথমেই একটু তেল কড়াই গরম করে তেল দিয়ে তেলের মধ্যে একটু হিং আর একটু জিরে দিয়ে তেলটাকে একটু নাড়াচাড়া করে আলুগুলো দিয়ে নিলাম। এবার আলুগুলো যদিও আগের থেকে কুকারে আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম, তো সেই আলুকে দিয়ে পর একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। তো ভাজার পর একটু নুন হলুদ দিয়েও আলুগুলোকে ভেজে নেব। তো হিং দিয়ে আমি খুব বেশি তেলের মধ্যে ভাজলাম না, হিং দিয়ে খুব বেশি তেলের মধ্যে ভাজলে নাকি হিং তেতো হয়ে যায়। তো এটা আমাকে আমার শাশুড়ি মা শিখিয়েছিলেন, তো তার কথা অনুযায়ী আমি যতটা পারি রান্নাটা করার চেষ্টা করি। তো এরপর আমি নুন আর হলুদ দিয়ে দিলাম, আলুগুলোকে একটু ভেজে নিলাম। নুনটা একটু বেশি করেই দিয়ে নিয়েছি যাতে আলুগুলোর মধ্যে ভালোভাবে নুন ঢুকিয়ে যায়। তো এরপরে ওই আলুগুলোকে একটা অন্য জায়গায় ট্রান্সফার করে ওই তেলের মধ্যে একটুখানি একটা তেজপাতাকে ফাটিয়ে দিয়ে একটা মশলা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো ওই মশলার মধ্যে ছিল বলতে একটু কাজু বাদাম, কিশমিশ, আদা, জিরে, ধনে আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে রেখেছিলাম। আর তেলের মধ্যে ভেবেছিলাম চিনিটা দেবো, ভুলে গেছিলাম বলে একটু চিনি দিয়ে দিলাম অল্প সামান্য। আর হলুদটা খুব কম দেবো, কেননা একবার হলুদ দিয়ে আমি যেহেতু আলুটাকে ভেজেছি তাই হলুদটা সামান্য একটুখানি হলুদ দিলাম। তো এরপর মশলাটাকে কষিয়ে নিচ্ছি কাঁচা মশলার, আর যতক্ষণ না কাঁচা আদার গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ মশলাটাকে একটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর মশলা কষা হয়ে গেলে আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তো দেখলাম আলুর দমটা মোটামুটি ভালোই খেতে হয়েছে। তো এই যে একটুখানি আলুর দমের যে জলটা যেগুলো আলু তুলে রাখার জলটা, সেটা বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। তো মোটামুটি আমার আলুর দম কমপ্লিট। এবার একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো আলুর দমটা মোটামুটি আমি করি, আমার বেশ ভালোই লাগে। তোমরা পারলে একবার ট্রাই করে দেখো যে কতটা ভালো লাগছে না লাগছে। আমার তো ভালোই লাগে, আর ভালো লাগলে আমার রেসিপিটা একটু শেয়ার করে দিও। তো আজকের মতো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।